বন্ধুগণ, আমি আশা করব আপনারা আমার এই ছোট্ট ভিডিও এনজয় করেছেন। আজকে আপনাদের সাথে শুধুমাত্র এই সমুদ্রের সৈকতটা শেয়ার করলাম, পিসফুল সিনারি। সো আই হোপ ইউ এনজয়েড ইট। আমি আপনাদের সাথে জাস্ট ওয়ান্টেড টু শেয়ার দিস পিসফুল সমুদ্রের সৈকত। সো if you did, then don't forget to like and share and of course subscribe. So দেখা হবে আরেকদিন আরেকটা ভিডিওতে। আজকের জন্য এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, বাই বাই।